Good afternoon, friends. আমি আজকে বানাবো থাই চিকেন soup, chicken noodle soup that's called lemony chicken noodle soup. এটা লাঞ্চের জন্য তো খুবই ভালো, অথবা সামারে ডিনারের আগে খাবার জন্য অসম্ভব হালকা আর মজার একটা স্যুপ আইটেম। তো এর জন্য আমাদের লাগবে, আমি নিয়েছি 1.5 কাপের মতো চিকেন ব্রেস্ট টুকরা করে, গ্রিন অনিয়ন গ্রিন পার্টটা 1/2 কাপ, হোয়াইট পার্টটা 1/3 কাপ, একটা ছোট পেঁয়াজের অর্ধেকটা, তার মানে হলো 1/3 কাপ পেঁয়াজ, একটা লেবুর বড় একটা লেবুর অর্ধেক কাটা, এটা হলো 1 ইঞ্চ আদা কুচি কুচি করে কাটা, একটা রসুন আর 1 কাপ ধনে পাতা সিলান্ট্রো। এটাকে স্ম্যাশ করে আমি ভেতরে দিব। এটা গোলমরিচ, চিকন চিকন করে কেটে নিয়েছি গাজর, একটা গাজরের অর্ধেকেরও কম, 1/3, খুব চিকন করে। লেমন জেস্ট, লেমনের যে খোসাটা ওটা জেস্ট করে নিয়েছি। নিব একটু সয়া সস আর একটু চিকেন ব্রথ, যেটা দোকান থেকে কিনা, আর বাকি 1/2 কাপ চিকেন আমার ঘরে ব্রথ করে নেওয়া আছে। আর নিব কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ, এটা আমি ডিসিড করে নিয়েছি, বিচি ফেলে লম্বা করে ফালি করে নিয়েছি। এটার নাম হলো অ্যাকচুয়ালি লেমনি চিকেন নুডল স্যুপ উইথ জিঞ্জার, চিলি অ্যান্ড সিলান্ট্রো। তাহলে আমরা স্টার্ট করছি। প্রথমে আমরা একটু অলিভ অয়েল বা ক্যানোলা অয়েল নিয়ে নেব, 1/3 কাপ, বেশি না, 1/4 কাপও বলা চলে, 1/4 কাপ। ওই চুলোটায় হচ্ছে আমার হোমমেড, এই চুলোটায় হচ্ছে আমার হোমমেড চিকেন ব্রথ। বেশ 2-3টা টুকরো চিকেন ছিল, সাথে একটু হাড্ডি ছিল, ওইটা আমি দিয়ে একটা চিকেন ব্রথ করে ফেলছি। এই যে আদা আর সিলান্ট্রোটা, এটা আমি এখন একটু স্ম্যাশ করে নেব মর্টার আর প্যাস্টারে। বদনাম হয়ে যাবে আমার ব্যাকগ্রাউন্ড হাঁচির শব্দে। তেলটা একটু গরম হয়েছে, আমি পেঁয়াজটা দিচ্ছি। হালকা একটু সতে হবে। তেলটা সতে হচ্ছে, আমি একটু আদা কুচি আশা করি আপনারা কিছু মনে করবেন না, পেছনের ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো হয়তো অনেক সময় আপনাদের পছন্দ নাও হতে পারে। তো বাসায় তো বুঝতেই পারছেন এখন
কোয়ারেন্টাইনের সময় সবাই বাসায়, মাঝে মাঝে আমার হাজব্যান্ড খুব জোরে হাঁচি দেয়, স্নিজেস সো লাউড, এখন মানা করলে তো আমার রান্না বান্না দেখানো একদিকে চলবে, কাজও চলবে, মানাও করা যায় না, তাহলে তো মানুষ বিরক্ত হবে যে আমি সারাক্ষণ রান্না করি আর ভিডিও দেই, তাদেরও তো স্বাভাবিক জীবনযাপন করতে হবে। আচ্ছা, এখন আমি কিছুক্ষণ জিঞ্জারটাকে পেঁয়াজটাকে নেড়ে এখন আমি চিকেনটা দিই। আমি মিডিয়াম হাইয়ে রেখেছি, মিডিয়াম হাইয়ে আমি চিকেনটাকে একটু হালকা ভেজে নেব, হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এটা যখন ভাজা হচ্ছে আমি এর উপরে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, আমি বলতে ভুলে গিয়েছি যে এটা হচ্ছে আমার কাঁচা নুডল। এই যে নুডল, আমি শিশির মধ্যে আমার নুডল আছে, এই যে স্প্যাগেটি নুডল যেটাকে বলে, স্প্যাগেটি নুডল, এটা আমি দিয়ে দিব অল্প করে, বিশেষ করে এটা যখন চিকেন বলছি। চিকেনটা আমার মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। এখন আমি আঁচটা কমিয়ে লো করে দিচ্ছি। সয়া সসটা ধরেন 1 টেবিল চামচের মতো সয়া সস দিচ্ছি। এইটা তো অ্যাকচুয়ালি থাই ইনফিউজ স্যুপ, তো ফিশ সসটা আমার বাসায় নাই, ইউজুয়ালি থাই স্যুপে কিন্তু একটু ফিশ সস দিতে হয়। সয়া সসটা দিয়ে একটু নাড়লাম। এখন আমি হাফ টিস্পুন, আধা চা চামচ লবণ দিচ্ছি। এখন আমি এই যে চিকেন স্টক যেটা, এটা অর্ধেক বক্স 900 ml এর 2/3 বক্স আছে, আগের দিন 1/3 ইউজ করেছিলাম, তো ওটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে আরও 1-1.5 কাপের মতো পানি দিচ্ছি। এখন কিন্তু আঁচটা বাড়িয়ে আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি। এখন পাশের পাতিলায় ছোট্ট করে একটু
হোমমেড চিকেন স্টক করে নিয়েছি, ওটাও অ্যাড করে দিলাম। সাথে ছোটো ছোটো চিকেনের একটু টুকটাক পিস আছে, ওটা দিয়ে দিচ্ছি। যখনই পানি অ্যাড করব সুপে, গরম পানি অ্যাড করব। এখন এটা কিছুক্ষণ জাল হবে, বয়েল হবে যখন, তখন আমি এর মধ্যে অন্যান্য ভেজিটেবল দিই। এখন আমি এটা একটু ঢেকে দিব 10 মিনিটের জন্য, কম আছে, মিডিয়াম টু লো আছে, 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট হয়ে গিয়েছে, বলক আসছে। তো এখন আমি নুডলটা অ্যাড করে দিব, লেমন জুসটাও দিব, আর দিব আর একটু সয়া সস। নুডলটা আমি অ্যাড করছি এই এতখানি হ্যান্ডফুল অফ ছোট ছোট করে ভেঙে। এরকম আরও এক মুঠো। বেশ ছোট ছোট করে। এখন আমি নেড়ে দিচ্ছি। লবণটা একটু চেখে দেখি। হালকা আছে, তাহলে আমি এখানে আরেকটু লবণ দিব, আর আরেকটু দিব সয়া সস, আরেকটু লবণ দিব, আধা চা চামচ লবণ, আর একটু সয়া সস দিব। আর 1 চা চামচের মতো সয়া সস দিব, 1 চা চামচ আন্দাজ। এখন নাড়ছি, আঁচটা হাই আছে সো ফার। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আসলে আমার বাসায় চিকেন কিউব নাই, থাকলে হয়তো একটু দিতাম। লবণটা একটু দেখি। লবণটা একদম হালকা, পারফেক্ট, আরাম। এখন এটা বয়েল হোক। আমি এখন এটা
টু লোয়ের দিকে দিয়ে মিডিয়াম টু লোয়ের দিকে দিয়ে আমি আরও 10 মিনিটের জন্য এটা রাখবো, ঢেকে দিচ্ছি। মিডিয়াম টু লো তার মানে আমি এটা 2-তে দিচ্ছি, লোয়ের পরে যে 2টা আছে ঢেকে দিচ্ছি 10 মিনিট। তারপর আমি ক্যারেটটা অ্যাড করব। দশ মিনিটের আগে আমি আসলাম, নুডলটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন 1 কাপ যে গাজর ওটা দিয়ে দিলাম। জিনিসটা এখন উঁচু জালেই হোক, মিডিয়াম জালে হতে থাক। এখন আমি এটা স্পেশালি যেহেতু লেমনি, সো আমি লেবুর রসটা দিচ্ছি। এটাই হলো এটা আসল মানে মজা। থাই স্যুপ, তো এটা থাই ইনফিউজ স্যুপ। লেবুর রস দিচ্ছি। আমি পুরো অর্ধেক একটা লেবু দিচ্ছি। আচ্ছা, এখন 2টো বিচি পড়েছে, পরে আমি উঠিয়ে নেব। এই লেবুটাতে অনেক বড় বড় বিচি, পরে আমি উঠিয়ে নিচ্ছি লেবু বিচিটা চামচ দিয়ে। আচ্ছা, লেবুর রস দিলাম। লেবুর বিচি আমি তুলে নিচ্ছি, এখানে 3টা বিচি ছিল, আমি তুলে নিচ্ছি। এখন আমি এখানে দিব ওই যে সিলান্ট্রো, জিঞ্জার, গার্লিকের যে স্ম্যাশটা করেছি ওটা দেব। এটা বাকিটুকু রাখলাম, লাস্টে দিব। এখন দিব হোয়াইট পার্ট অফ দ্য অনিয়ন, গ্রিন অনিয়নের সাদা অংশটা, পেঁয়াজ কলির সাদা অংশটা দিব। গ্রিনটা অল্প একটু দিব, বাকিটা লাস্টে দিব। এখন দিব 2 ফালি কাঁচামরিচ আর
লেমন জেস্ট যেটা ছিল ওটা দিব, আর দিব কাঁচামরিচ কুচিটা, বাকি একটুখানি রেখে দিয়েছি লাস্টে। এখন এটা কিছুক্ষণ খোলা অবস্থায় জাল হোক 5 মিনিট। দেখতে কিন্তু অলরেডি খুবই দারুণ লাগছে। 5 মিনিট খোলা অবস্থায় জাল হোক, আমি একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। আচ্ছা, 5 মিনিট বরফ খাওয়ার পর আমি এখন গ্রিন অনিয়নটা পুরা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিঞ্জার আর সিলান্ট্রো, ধনে পাতার জিঞ্জারের মিশ্রণটা। ব্যাস হয়ে গিয়েছে আমার অসম্ভব হালকা মজাদার থাই সামার স্যুপ। এখন আমি বেড়ে দেখাবো। হয়ে গিয়েছে আমার ফ্যান্টাস্টিক থাই চিকেন নুডল স্যুপ উইথ লেমন, জিঞ্জার অ্যান্ড চিলিজ। অসম্ভব মজাদার হালকা সামার স্যুপ। আমি জানি এটা রমজানের সময়, আই এম নট এনকারেজিং ইউ টু হ্যাভ ইট ফর লাঞ্চ রাইট নাও। আমি এখন কাউকে দুপুরে লাঞ্চের জন্য বলছি না, বাট পরে সামারে এটা অসম্ভব মজার একটা লাঞ্চ হতে পারে। পারলে বানিয়ে বাচ্চাদেরকে দেওয়া যায়, নিজেরাও তো খেতে অসম্ভব মজা, একেবারেই রেস্টুরেন্ট কোয়ালিটি। থ্যাঙ্কস।